রো স্ট্যান্ড করবো এখন। রো স্ট্যান্ড করলে শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বিশেষ করে ডায়াবেটিস জীবনও কাছে আসবে না, ছুঁয়ে দেখবে না, এবং অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আসলে রো স্ট্যান্ড দেখি পারি কিনা। ইয়েস, প্রথমে পায়ের উপরে এবং হাতের উপরে লম্বা লম্বা করে নিব, তারপরে দুই হাঁটু দুই কোণের উপর দিব। দেখি, এই যে বন্ধুরা, কষ্ট হবে, করতে হবে। ইয়েস, একবার দুবার তিনবার করবো। হচ্ছে বন্ধু, ইয়েস ইয়েস ইয়েস। আরেকবার করবো। হ্যাঁ, প্রত্যেকটা এক্সারসাইজ তিনবার করে করতে হয়, তাহলে রেজাল্ট ভালো আসে। আসুন দেখি। ইয়েস।